আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করে পাওয়ার পয়েন্টের টাইমার সেট করা যায়। হ্যাঁ, আজকে আমি জাস্ট আপনাদেরকে টাইমারটি দেখাচ্ছি। এখন যদি আপনারা এই টাইমারটি বানানো শিখতে চান, যদি আপনারা দেখতে চান কি করে পাওয়ার পয়েন্টে আপনারা ইজিলি টাইমার বা টাইম কাউন্ট ডাউন আর ক্রিয়েট করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলের দিকে খেয়াল রাখবেন, কারণ আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে পাওয়ার পয়েন্টের টাইমার বানাতে হয়। তো এই জন্য কী করতে হবে, এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে, যাতে আমার নেক্সট ভিডিওতে যখন আমি টাইমার বানানো শেখাবো, আপনারা সেই ভিডিওটি সবার আগে দেখতে পারেন আর শিখে নিতে পারেন কি করে আমরা টাইমার বানিয়ে আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে বা আমাদের ভিডিওকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তুলতে পারি। থ্যাংক ইউ। Stay with me.